আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার, সবাই কেমন আছো? আমি আজকে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি এসেছি নতুন একটি পার্ক, যেটার নাম বুকি বাতক ন্যাচারাল পার্ক। আমি এখন শুধুমাত্র যে জায়গায় ঢুকে রাস্তার এন্ট্রি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছি। এখন সন্ধ্যা প্রায় 7টা বেজে গেছে। আমি আসলে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পিছন দিয়ে রাস্তা, আমি এখন ওই দিয়েও ঢুকবো। পার্কটা আসলে অনেক বড়, কিন্তু অ্যাকচুয়ালি পার্কটা শুধুমাত্র আমি ঘুরতে এসেছি। আসলে এখানে যারা এক্সারসাইজ করে শুধুমাত্র তাদের জন্য পার্কটা খুবই ভালো। সাইকেল থাকলে তারা ঘুরতে পারে। এই যে আমার সামনে পিছনে দেখতে পাচ্ছেন মানুষ অনেক। সো লেটস গো টু সি দিস বুকি বাতক পার্ক। সো ভিডিওটি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা বাজে, 7টা 5 বাজে। এই জন্য অনেক মানুষ বাইরে চলে যাচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে ল্যাম্পপোস্ট লাইট অন হয়ে গেছে। সিঙ্গাপুরে 7টা বাজে ল্যাম্পপোস্ট লাইট অন হয় এবং সকাল 7টা বাজে বন্ধ হয়। ঠিক আছে, আসলে জানি না কতটুকু ঘুরতে পারবো, দেখাতে পারবো আপনাদেরকে। সো আমার সাথে থাকুন। ভিডিওটি বেশি বড় করব না, শর্টকাটে আশা করি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে একদিকে রাস্তা একটা, সো এদিকে রাস্তা একটা, সো আমরা এদিকে যাচ্ছি। এই যে শুধু জঙ্গল, একটা পার্ক বললে চলে না, ছোটো ছোটো জঙ্গল। এই যে দেখতে পাচ্ছেন শুধু জঙ্গল, দুই পাশে গাছ আর গাছ। এই যে অবশ্য এখানে আমরা মাঝে মাঝে বান্দর দেখা যায়। এখন তো বোধহয় আসে কিনা জানি না। মূলত বান্দরটা বেশি। কিছু দেশি মুরগি পাওয়া যায় আমাদের। আসলে দেশি মুরগি না, সিঙ্গাপুর বন্য মুরগি একটা দেখা যাচ্ছে। এই যে দুইটা এখানে। হ্যাঁ, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা মুরগি, বন্য মুরগি। জানি না এগুলো কোথায় থাকে, রাস্তা বাড়িঘর কোথায়, কে টেক কেয়ার করে, খাবার পোকামাকড় খেয়ে বেঁচে আছে। আসলে খুব সুস্থ, ওদের কোনো রোগসুখ হয় না। আমাদের দেশে প্রচুর রোগসুখ হয়, ওদের বন্য প্রাণী, ওদের কোনো রোগসুখ হয় না। এই যে আমি হাঁটতেছি, আসলে অনেক বড় এখানে পার্কটা মূলত বিশাল বড়। সাইকেল হলে ভালো হতো, সাইকেল দিয়ে ঘুরলে অনেক সময় মনে হয়। হ্যাঁ, বাইসাইকেল, কিন্তু আসলে আমার তো সাইকেল নাই। তো সাইকেল কিনতে পারে, কিন্তু কিনে ক্যারি করাটা খুব সমস্যা, কারণ সিঙ্গাপুরে বাস ট্রেন দিয়ে চলাফেরা করতে হয়। সাইকেল তো সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না। তো অবশ্য সাইকেল কেনার চিন্তা ভাবনা আছে, একটা ফোল্ডিং সাইকেল, যেটা আপনার বাঁকা করে ব্যান করা যায়, ওইটা ব্যাগে করে বা টেনে টলির মতন ইউজ করা যায়। ওইটা কেনার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে। এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ঘর, মানুষ বসার জন্য। এই যে অনেক মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ম্যাপ। আমরা যে পার্কে আসছি, এটা পার্কের ম্যাপ। করোনার কারণে অনেক নোটিশ দেওয়া। এই যে বুকি বাতক ন্যাচারাল পার্ক আমরা আছি। এই যে লাল লাল যেটা উই আর হেয়ার, যেটা লাল দেওয়া, ওটাতে আমরা এখন আছি। এই যে দেখাচ্ছি বড় করে, এই যে উই আর হেয়ার, এখানে আমরা আছি। ঠিক আছে, মিটিং পয়েন্ট 2। ঠিক আছে, আমরা এই জায়গাটাতে আছি। এই যে দেখতে পাচ্ছেন। এখানে একটা বালি, মূলত সামনের দিকে যাওয়া যায়। এখানে একটু রেস্টিং এরিয়া আছে, টয়লেট। সিঙ্গাপুরে অবশ্য প্রতিটা পার্কে টয়লেটের ব্যবস্থা আছে, নারী পুরুষ সেপারেট। এই যে ড্রিঙ্কের বুথ আছে, ড্রিঙ্ক কিনে খাওয়া যাবে কয়েন বা টাকা দিলে। এখানে ছোটো একটা মূলত সুপার শপ আছিল, কিন্তু এখন ক্লোজ। ওই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সোলার প্যানেলের
স্টিক এই যে দেখতে পাচ্ছেন, এটা সোলার প্যানেলের লাইট, অটোমেটিক জ্বলার কথা। এই যে এই যে অনেক করোনার কারণে আপাতত অনেক কিছু বন্ধ আছে এখন, আগের মতন এত সুযোগ সুবিধা পাওয়া যায় না এখন, অনেক সুযোগ সুবিধা অনেক কিছু বন্ধ হয়নি, ঘোরা যায় না। তার জন্য আমি আগের মতন এখন ব্লগ করতে পারতেছি না। আমার খুব শখ ছিল আমি প্রতি সপ্তাহে একটা করে ব্লগ করব। এই যে দেখেন চিপা রাস্তা আছে, ভিতরে অনেক বড় বড় রাস্তা। দিনে আসলে আমার আসা দরকার ছিল, দিনে আমি রাত চলে এসেছি, প্রায় 7টা বাজে গেছে। এই যে ভিতর রাস্তা আছে, আমি যতটুকু সম্ভব আমার সাথে আমার ঘোরাটা শেয়ার করতেছি, আর কিছুই না। ওকে, ধন্যবাদ। সো দেখি ওই সামনের দিকে আগে যায় কী আছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এই যে আমার পিছনে একটা বুট, এখানে যেটা লেখা আছে স্টপ ফিডিং দ্য মাঙ্কি। এখানে অনেক বাঁদর পাওয়া যায়, অনেক বাঁদর। আসলে এটা একটা জঙ্গল জাতীয় পার্ক, তাই এখানে সুন্দর করে লিখে আছে যে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না বাঁদর। এই যে ছবিটা ক্রস করে দেওয়া আছে, কোনো প্রকার খাবার বাঁদরকে দেওয়া নিষেধ, যাতে কেউ কোনো প্রকার খাবার না দেয়। এই জন্য প্রত্যেকটা সিঙ্গাপুরের ম্যাক্সিমাম যে দ্বীপ আইল্যান্ডগুলো আছে ওগুলোতে পার্ক আছে, যেটাতে বাঁদর অবশ্যই দেখতে পাবেন। আমি অবশ্য সামনে আগে আরেকটা চ্যানেল ছিল, ওটাতে ভিডিও করেছিলাম, ওটাতে বাঁদর ছিল, 2-3টা ভিডিওতে আমি বাঁদর দেখিয়েছি। এটাতে এখন পড়তেছে না চোখে, যদি সামনে পরে আমি আশা করি আপনাদেরকে শেয়ার করব। এই যে এখানে একটা প্লেগ্রাউন্ড, শুধু বাচ্চাদের জন্য বালুময় জায়গা, ওরা জাম্পিং খেলে যাই করুক, কোনো ব্যথা পাওয়ার মতন কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, কাটা পাহাড়। এই যে পাহাড়, সামনে আমরা যাচ্ছি। এই যে ছোট ছোট নেদ, এই যে পাহাড় দেখা যাচ্ছে। ম্যাক্সিমাম মানুষ অ্যাক্সেস করার জন্য আসছে ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেক বড় রাস্তা, অনেক জায়গা। এই যে কুকুর আসতেছে, কুকুর। এখানে একটা কুকুরের পিছনে লাখ লাখ টাকা খরচ করা হয়। এই যে দেখেন কুকুরটার স্বাস্থ্যটা কত সুন্দর, অনেক মানুষ এক্সারসাইজ করতেছে, জগিং করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা বেড়া দেওয়া, আসলে এটা কি মনে হয় যে কাঠের, আসলে কিন্তু এটা কাঠ না, এটা সিমেন্ট দিয়ে তৈরি করা, পুরোটা সিমেন্ট দিয়ে তৈরি করেছে, কিন্তু দেখতে মনে হয় কাঠের খড়ি দিয়ে তৈরি করা। আমি অবশ্য প্রথম দেখে মনে করছি কাঠ, আসলে পরে দেখতে পেরেছি এটা সিমেন্ট দিয়ে তৈরি করা। এই যে দেখেন এটা সিমেন্ট। আমি আস্তে আস্তে একটি রাস্তার শেষ পর্যায়ে চলে এসেছি, যার পরে আর কোনো রাস্তা নাই। এখানে একটি গোল রাউন্ড আছে, এই সেই টাওয়ার দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে পাহাড়টা শেষ, এখানে এসে রাস্তা শেষ। এই যে একটু রাউন্ড, এদিক দিয়ে আবার এদিক দিয়ে ঘুরে আবার আমাদেরকে আবার এদিক দিয়ে চলে যেতে হবে। সুতরাং এই জায়গাটা একটা পুরোটা 4টা মিনিট ঘুরে দেখাচ্ছি। এই দেখুন একটা পাহাড় শেষ, এরপরে ওদিকে আর যাওয়ার রাস্তা নেই। এই পাহাড়, মাটি হালকা হালকা ভেঙে ভেঙে পড়তেছে, লাল মাটি পাহাড়ের অংশ। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে পানি। এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো কত স্বচ্ছ, নিচে একবারে পাহাড়টা দেখা যাচ্ছে আইনার মতন করে। এই যে
দেখেন এই যে উপরে পাহাড়টা, নিচে দেখা যাচ্ছে, মানে পাহাড়টা মনে হচ্ছে ডাবল। এই যে পুরোটা সেম, এই যে পানিগুলো তো স্বচ্ছ সুন্দর। আমাদের রাস্তা শেষ, এখন আমরা সেম রাস্তা দিয়ে আবার ব্যাক ফিরে যাচ্ছি অন্য এক রাস্তার দিকে। আমরা এদিক দিকে অপোজিট দিকে আসছিলাম, ওদিক থেকে ঘুরে ওই পাশটা দিয়ে ঘুরে আবার এই পাশটা চলে এসেছি। এখন আমরা আবার সেম এদিকটা যাব, যে সামনের দিকে হাঁটতেছি এদিকটা যাব। ওদিকে আরও 2-3টা রাস্তা দুই দিকে চলে গেছে, ওদিকটা ঘুরে দেখে আসি। চলুন আমার সাথে থাকতে থাকুন। আমরা যে দিক দিকে চলে গেছিলাম আবার সেই দিকে ব্যাক চলে আসতেছি। সামনে আরেকটা রাস্তা আছে হাতের ডান পাশে, আমরা ওটা থেকে ঢুকবো। অবশ্য রাত্র হয়ে গেছে, আমি বেশিক্ষণ আর ব্লগ ঘুরতে পারবো না, তাই শুধুমাত্র ওটার ভিতরে একটু দেখে ভিতরটা সুন্দর করে আমাদেরকে সাথে শেয়ার করার জন্য শুধু যাচ্ছি, তারপরে চলে যাব, এর বেশি দিন না। এই যে আমার সাথে আমার বন্ধু আছে, সে দারুণ গান শুনতেছে টিকটকে, এই যে দেখতেছেন। এই যে আমি ঢুকতেছি একটি ভিতরে ছোট রাস্তা, পাহাড়ের ভিতরে অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দুই পাশে লাইট আছে, তারপরে ঢুকতেছি, দেখা যাক। চারপাশে রাস্তা, আমি ঢুকছি, এক পাশ, দুই পাশ, এই 3 পাশ। আমি সোজা সোজা উঠতেছি, ভিতরটা হালকা পাতলা একটু দেখে আসি। আসলে রাত হয়ে গেছে, রাতের বেলায় জঙ্গলে বেশি হাঁটা ঠিক না, তারপরে আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করে রাখেন। এই যে দেখেন রাস্তার শেষ নাই, ভিতরে আসলাম, এখানেও 4টা রাস্তা, এই সামনে, এদিকে পিছনে, এদিকে আরেকটা। এখন বুঝতেছি না কোন দিকে যাব। আমার বন্ধু বলছে এদিকে যাচ্ছ না, এদিকে যাচ্ছি, দেখি দিকটা কি আছে। জঙ্গলের ভিতরে আসলে এই ধরনের রাস্তা খুবই একটি আনকমন। এই যে দেখুন, মানুষ দেখা যাচ্ছে, অনেক মানুষও আছে দেখা যায় ভিতরে অলরেডি, যারা এক্সারসাইজ করতেছে। হাই ভিউয়ার, আমি একটি রাস্তা ধরে হাঁটতেছি জঙ্গলের ভিতরে দিয়ে, আস্তে আস্তে আরেকটি রাস্তার সাথে যোগযুক্ত হয়েছে। অবশ্যই এটার ভিতরে মানুষ আছে কিছু কিছু। আমি একটু ভয়ে ছিলাম, আসলে জঙ্গলের ভিতরে একা একা আমরা 2 জন, আসলে না, মানুষ দেখে একটু সাহস লাগতেছে। এই যে রাস্তা, এখানে আবার 3টা রাস্তা, এটার ভিতরে অনেক রাস্তা, এদিকে একটা রাস্তা, এই যে এক রাস্তা, এদিকে আরেক রাস্তা, কোন দিকে যাবো বুঝতে পারতেছি না আসলে। দেখি এদিক দিয়ে যাই, যেহেতু রাস্তাটা পাকা, তাই এদিক দিয়ে হাঁটতেছি, দেখা যাক। আমার পাশে আমার ফ্রেন্ড আছে, সে দারুণ দারুণ গান শুনতেছে টিকটকে, আর আমি ব্লগ করতেছি। ইমন খান একসময় সুপার গান গেত ইমন খান, আজ থেকে 10-12 বছর আগের কথা। শান্ত, ইমন খান, ওদের শুধু গান ছিল অডিও, এখন তো অডিও ক্যাসেট নাই, শুধুমাত্র ওদের গানই শুনতাম আশেপাশে রাস্তাঘাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা শেল্টার ছিল, মানুষ বসে আছে, সুতরাং তাই ওদিকে দেখালাম না। আমি অবশ্য এক সাইডে চলে এসেছি, অলরেডি রাস্তা দেখা যাচ্ছে, এই যে দেখাতে পাচ্ছেন গাড়ি চলতেছে, সুতরাং হাইওয়ে রাস্তার পাশে আছি আমি। এখন আর ভয়ের কিছু নাই, আমি একটু ভয়ে ছিলাম। অলরেডি রাত্র হয়ে গেছে, আমি একটু ভয়ে ছিলাম আসলে। অলরেডি আমি প্রায় মেন রোডে হাইওয়ের পাশে আসি,
এই যে এখানে অন্ধকার, আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন অলরেডি এখানে অনেক অন্ধকার হয়ে গেছে। এই যে পিছনে লাইট জ্বলতেছে, প্রায় অন্ধকার। সুতরাং আমার মনে হয় এখানে আর ব্লগিং করা যাবে না, সুতরাং এখান থেকে বের হয়ে যাওয়াটাই শ্রেয়। আমি আজকের মতন এখানে স্টপ করলাম। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় আপনারা লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন এক ব্লকে, সিঙ্গাপুরে যে কোনো এক জায়গায় নেই, যে কোনো এক জায়গায় দেখা হবে। সুতরাং আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।